নমস্কার ফ্রেন্ড, কম্পিউটার জিরো টেক্স চ্যানেলে আপনাদের স্বাগত। ফ্রেন্ড, আজকে জেনে নেব কিভাবে আপনারা টাইপিংয়ের সফটওয়্যারটা ইনস্টল করবেন এবং কাজ করবেন। তো প্রথমে গুগল থেকে ওপেন করে নেবেন টাইপ মাস্টার বা টাইপিং মাস্টার 10। ওকে, তো এরকম একটি পেজ খুলে যাবে। যখনই আপনারা প্রথম লাইনটা ক্লিক করবেন বা প্রথম লিঙ্কটা ক্লিক করবেন, তো দেখতে পাচ্ছেন এখানে যে ডাউনলোড টাইপিং মাস্টার 10। তো আপনারা কি করবেন, তো আপনারা এখান থেকে ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করে নেওয়ার পর এটাকে ইনস্টল করে নেবেন। ইনস্টল হয়ে যাবার পর আমরা কাজটা দেখাবো। ওকে, তো প্রথমেই বলে নিই, আমি এখানে এটা ডাউনলোডটা দেখিয়ে দিচ্ছি। ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন নেটওয়ার্ক প্রবলেম হচ্ছে, একটু নেটওয়ার্ক স্লো চলছে। তো আমি ক্যান্সেল করে দেবো ওটাকে, যেহেতু আমার ডাউনলোড করা আছে এবং ইনস্টল করা আছে। ওকে, তো এখানে আপনারা ডাউনলোড এবং ইনস্টল করে নেবেন। তো করে নেওয়ার পর কী করবেন, দাঁড়ান, হ্যাঁ, এরকম একটি পেজ চলে আসবে। তো এখানে আপনারা ABC যা হোক একটা নাম দেবেন, দিয়ে এন্টার মারবেন। ওকে, এন্টার মারার সঙ্গে সঙ্গে কী হবে না, যে কোনো একটা নাম দিয়ে এন্টার করে দেবেন। করে দেওয়ার পর একটা এরকম একটা পেজ চলে আসবে। দেখতে পাচ্ছেন 1 2 ওপরে লেখা আছে, দেখুন টাইপিং কোর্স। ওকে, 1 2 3 4 5 6 7 8 9 10, ঠিক আছে। তো আপনারা 1 থেকেই শুরু করবেন। তো 1 থেকে শুরু করার পর দেখুন নেক্সট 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 নেক্সট, এইভাবে নেক্সট নেক্সট করে যাবেন। তো করার পর যখন এরকম একটি পেজ আসবে, এটা কি শুধু জাস্ট এখানে একটা যা হোক ক্লিক করে দেবেন এই পেজটাতে, বা নেক্সট করে দিলেন, ঠিক আছে। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে স্মল এ পেজ, ঠিক আছে। তো দেখুন আমাকে কোন আঙুলটা দিয়ে প্রেস করতে হবে সেভাবে দেখিয়ে দিচ্ছে। তো আপনারা বসিয়ে নেবেন যে কনিষ্ঠ আঙুলটা এতে বসবে, তারপর পরপর পরপর এফ পর্যন্ত বসিয়ে নেবেন, তর্জনী পর্যন্ত। আবার জেতে তর্জনী থাকবে, তারপর আস্তে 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 একবারে এলের পর যে কমাটা থাকবে তাতে আপনারা কনিষ্ঠাটা রাখবেন। ওকে, তো এইভাবে বসিয়ে তো আপনারা প্র্যাকটিস করতে পারেন। এখান থেকে প্র্যাকটিস করলে দুর্দান্তভাবে স্পিড বাড়বে, দুর্দান্তভাবে আপনার আঙুলের স্পিড বাড়বে এবং টাইপিং স্পিড বাড়বে, ঠিক আছে। তো এরপরে দেখে নেবেন, এরপর সেটিংগুলো আছে বিভিন্ন ধরনের। তো এখান থেকে আপনি কি সেটিং করতে চাইছেন, মানে কি রাখতে চাইছেন, সংখ্যা দিয়েও করতে পারবেন টাইপিং, বা এখানে গেম আছে আরও নতুন নতুন গেম, না বাবেলস গেম, আরও নতুন নতুন গেম আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন গেমসে গেলাম, তো দেখতে পাচ্ছেন এরকম এগুলো ABCDও আসতে পারে, এগুলো ওয়ার্ডও রাখতে পারেন আপনি, এক একটা ওয়ার্ড আসবে। যেরকম যেটা আপনি রাখবেন সেটা চুজ করে নেবেন, করে নেওয়ার পর স্টার্ট করে দিলেন। ওকে, তো এগুলো সবকটা তো একই ধরনের সেটিং আছে। তো এটা আমি একটা দেখিয়ে দিচ্ছি, বাবেলটা দিয়ে দেখাচ্ছি। ওকে, তো দেখে নিন বাবেল দিয়ে। তো এখান থেকে আপনাদের যেটা ভালো লাগবে আপনারা সেটা সেটিং করে নেবেন। ওকে, তো আমি বাবেলটা স্টার্ট করছি, স্টার্ট করলাম, নেক্সট, ঠিক আছে। তো দেখুন একটা একটা লেটার উঠে আসছে। ওকে, দেখুন আমি প্রেস করবো আর লেটারগুলো উধাও হয়ে যাবে। এই যে বাবেলগুলো আছে এই বাবেলগুলো ব্লাস্ট হয়ে যাবে। ওকে, দেখুন। তো এইভাবে আপনারা টাইপিংয়ের গতি অবশ্যই বাড়িয়ে নেবেন। তো এইভাবে যদি করতে থাকেন, মোটামুটি 2 থেকে 3 সপ্তাহের মধ্যে আপনি যে স্পিডে টাইপিং করতেন তার 3 গুণ স্পিড চলে আসবে আপনার হাতের মধ্যে। ওকে, তো থ্যাংক ইউ ফ্রেন্ডস, এই ভিডিওটি দেখুন এবং যদি কোথাও প্রবলেম থাকে কমেন্ট করুন। ওকে।